আহ, আষাঢ় মাস, আকাশে মেঘের ঘন ঘটা। চলুন যাই একটু নাগরাজ্যে ঘুরে আসি। নাগরাজ্যে যাব না সাত ভাই চম্পার কাছে যাব? চলেন দুটো জায়গায় ঘুরে আসি, একসাথে দেখা যায় কিনা। এটা আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বাগান। এই বাগানে একটি গাছ আছে, অনেক জায়গায় এই গাছটি আছে। সেই গাছে মোটামুটি সবসময় ফুল ফোটে, এখনো ফুটে আছে। এই একথোকা ফুল। তাহলে কি বলেছিলাম শুরুতে, নাগরাজ্যে যাব নাকি সাত ভাই চম্পার দেশে যাব? আমি এখন নাগ চম্পার দেশে। এই ফুলটির নাম নাগ চম্পা। অনেকটা দেখতে আমরা সবসময় যেটা দেখি, সবচেয়ে বেশি পরিচিত এই সময়ের ফুল কাঠ গোলাপ বা গোলাচি। এই রঙের যেটি কাঠগোলাপ সেটা প্লুমেরিয়া অ্যালবা। এখন আপনাদেরকে দেখাই, এটি সেই প্লুমেরিয়া অ্যালবার ফুল। দেখেন এখানে 5টা পাপড়ি আছে সাদা, মাঝখানে একটু হলুদ রঙের ছোঁয়া আছে। আরেকটি ফুল দেখাই, হঠাৎ করে দেখে মনে হবে একই তো ফুল, তা কিন্তু নয়। এটি নাগ চম্পা। এখানেও 5টি পাপড়ি আছে, এখানেও 5টি পাপড়ি আছে। এর পাপড়িগুলা একটু ওভের টাইপের, একটু গোল, কিন্তু নাগ চম্পার একটু ওভের টাইপ না। যদি ভালোভাবে লক্ষ্য করুন তাহলে একটু সুচালো আছে। তাহলে ফুলের পাপড়ি 5, ফুলের পাপড়ির রং সাদা, ভিতরে হলুদ রং আছে, যেটা কাঠগোলাপে একটু বেশি। এটি নাগ চম্পা। এই নাগ চম্পাও হলুদের ছোঁয়া আছে, একেবারেই ভিতরের দিকে অল্প একটু। তাহলে আপনাদেরকে কাঠগোলাপ এবং নাগ চম্পা দুটো ফুল পাশাপাশি রেখে বোঝানোর চেষ্টা করলাম। কেন এত মিল হবে না কেন? এরা যে একই গণের ফুল, প্লুমেরিয়া। এটি প্লুমেরিয়া অ্যালবা, আর নাগ চম্পা যেটা প্লুমেরিয়া পুডিকা। তাহলে এই যে নাগ চম্পা, কেন নাগ চম্পা নাম হলো, এখন যদি সেটি একটু দেখায়। এর পাতাগুলা দেখেন যে একেবারে সাপের ফণার মতো। যদি একটা পাতা আমি ভাঙি, সরি আপনাদেরকে দেখানোর জন্যই ভাঙলাম, একেবারেই দেখতে মনে হবে একটি সাপের ফণা। এই জন্যেই এই ফুলটির নাম হয়েছে নাগ চম্পা। তাহলে আমরা কোথায় যেতে চেয়েছিলাম? নাগ রাজ্যে। কোথায় যেতে চেয়েছিলাম? চম্পার দেশে, সাত ভাই চম্পার দেশে। কিন্তু আসলে গেলাম নাগ চম্পার দেশে। ফুলটি খুবই আকর্ষণীয়, সারা বছরই ফোটে, কিন্তু এই বর্ষাকালে তাদের পূর্ণ যৌবন বা পূর্ণ যৌবনা হয়, যে সুন্দর ফুলে ফুলে সজ্জিত হয়, থোকায় থোকায় ফুলগুলা ফুটে আসে। সুতরাং আপনাদেরকে আজকে নাগ উপহার দিলাম। ফুল ভালোবাসুন, গাছ ভালোবাসুন। আমি পাতা ছিঁড়েছি, পারতপক্ষে গাছের পাতা না ছেঁড়াই ভালো, বাঞ্ছনীয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।